নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। আজই রেলে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। 9000+ শূন্য পদে তোমাদের গ্রুপ সি টেকনিশিয়ান পোস্টে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। তোমাদের অফিসিয়াল শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের এই রিক্রুটমেন্টের ফুল নোটিফিকেশান কবে প্রকাশিত হবে, সেই সঙ্গে অনলাইনে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, আর তোমাদের এই রিক্রুটমেন্টের এক্সাম বা সিবিটি পরীক্ষা তোমাদের কবে নাগাদ নেওয়া হবে, সেই সঙ্গে রেজাল্ট কবে প্রকাশিত হবে, সমস্ত কিছু কিন্তু জানানো হয়েছে অফিসিয়াল বিজ্ঞপ্তির মাধ্যমে। এবং সেই সঙ্গে তোমাদের এই গ্রুপ সি টেকনিশিয়ান পোস্টে নেক্সট 2025 সালে কবে বিজ্ঞপ্তি আসবে সেই সংক্রান্ত কিন্তু আপডেট এই অফিসিয়াল নোটিশের মধ্যে দেওয়া হয়েছে। তো সমস্ত কিছু পরপর জানাবো অফিসিয়াল নোটিফিকেশান থেকে। চলো ভিডিওটি শুরু করা যাক। আর তার আগে তোমাদের প্রত্যেকে জানাবো চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড শিলিগুড়ির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbsiliguri.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের এখানে স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে দেওয়া রয়েছে CN নাম্বার 02/2024 রিক্রুটমেন্ট অফ টেকনিশিয়ানস টেন্টেটিভ টাইমলাইনস। তো এখানে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, মিনিস্ট্রি অফ রেলওয়েজ, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডস। এখানে বলা হয়েছে CN নাম্বার 02/2024 রিক্রুটমেন্ট অফ টেকনিশিয়ানস টেন্টেটিভ টাইমলাইনস। তো এখানে তোমাদের বলা হয়েছে টেন্টেটিভ নাম্বার অফ ভ্যাকেন্সিস অ্যাবাউট 9000। তো এখানে তোমাদের কিন্তু 9000 শূন্য পদে তোমাদের টেকনিশিয়ান পোস্টে রিক্রুটমেন্ট করা হবে ইন্ডিয়ান রেলওয়েজে। ঠিক আছে, তো দেখো তোমাদের এখানে ইম্পর্টেন্ট পয়েন্টস দেওয়া আছে, যেখানে 1 নম্বরে বলা হয়েছে পাবলিকেশন অফ নোটিফিকেশন ইন এমপ্লয়মেন্ট নিউজ। তোমাদের কেন্দ্রীয় সরকারের যে এমপ্লয়মেন্ট নিউজ পেপার রয়েছে, সেখানে তোমাদের এই নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে 2024 ফেব্রুয়ারি মাসে। ঠিক আছে, অর্থাৎ তোমাদের আগামী মাসে কিন্তু এর নোটিফিকেশান এমপ্লয়মেন্ট নিউজে প্রথমে প্রকাশিত হবে। তারপরে 2 নম্বরে বলা হচ্ছে সাবমিশন অফ অনলাইন অ্যাপ্লিকেশনস মার্চ এপ্রিল 2024। তোমাদের কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশান শুরু হয়ে যাবে 2024 মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে তোমাদের কিন্তু অনলাইনে অ্যাপ্লাই চলবে। 3 নম্বরে বলা হয়েছে দ্য কম্পিউটার বেসড টেস্ট CBTs আর টেন্টেটিভলি শিডিউল টু বি হেল্ড বিটুইন অক্টোবর অ্যান্ড ডিসেম্বর 2024। তো দেখো তোমাদের এখানে বলা হয়েছে কম্পিউটার ভিত্তিক পরীক্ষাগুলো তোমাদের নেওয়া হবে 2024 অক্টোবর মাস থেকে তোমাদের ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু CBT পরীক্ষাগুলো নেওয়া হবে। এখানে দেখো তোমাদের বলে দেওয়া হয়েছে CBTs, অর্থাৎ তোমাদের কিন্তু একাধিক CBT পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ তোমাদের ফার্স্ট স্টেজ CBT এবং সেকেন্ড স্টেজ CBT নেওয়া হতে পারে, যেখানে তোমাদের প্রথমে নন টেকনিক্যাল পরীক্ষা, তারপরে তোমাদের ট্রেড ওয়াইজ কিন্তু টেকনিক্যাল পরীক্ষা নেওয়া হতে পারে। ওকে, 4 নম্বরে বলা হয়েছে শর্টলিস্ট ফর ডকুমেন্ট ভেরিফিকেশন উইল বি রিলিজড ইন ফেব্রুয়ারি 2025। অর্থাৎ তোমাদের এই রিক্রুটমেন্টের রেজাল্ট বা ডিভির জন্য শর্টলিস্ট প্রকাশিত হবে 2025 ফেব্রুয়ারি মাসে। তার সঙ্গে দেখো তোমাদের প্লিজ নোট বলে লেখা আছে দ্য সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিশ ফর দ্য নেক্সট সাইকেল অফ রিক্রুটমেন্ট টু দ্য পোস্ট অফ টেকনিশিয়ানস ইজ প্রফেশনালি প্ল্যান্ড ফর ইস্যু ইন এপ্রিল 2025। তো বলা হচ্ছে তোমাদের টেকনিশিয়ান পোস্টের নেক্সট যে রিক্রুটমেন্টটা বেরোবে 2025 সালে, সেটা তোমাদের কিন্তু 2025 এপ্রিল মাস নাগাদ প্রকাশিত হবে, এমনটা কিন্তু প্ল্যান করা হয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট 31/1/2024, চেয়ারপারসনস রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডস। ওকে।